ফ্লাশ আর এগুলো ফিট ছিল। হ্যাঁ এগুলো ফিট থাকে। লাইট করে দাও। এটা একাধিক সুবিধা পায়, সুবিধা হলে টাইট হবে। এই স্ক্রিন করে দিলে তুমি লাইট করে উপরে লাইট টাইট এই যে এটা না আমরা এটা তুলি ভালো না, তুলতে হবে না, তুলে আমরা পাইপ দেবো ওর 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 ভিতরে ওর বাড়ি লাগাই দেন দরকার হলে। কেন ভাই এবারে লাগবে না, তুই তো ওদের লাগবে না, ওর ভিতরে কি যাচ্ছে এটা? যদি যায় তাহলে আর আপনার আলাদা তোলা লাগবে। যাচ্ছে তো যাচ্ছে, যা গেলে আর আপনার কিছু করে, ও তো আছে তো। মামা কাজ করো ভাই। তলার অবস্থা কি দেখ, এইভাবে তোল। ও সাইড ইঞ্চি লাগবে, যে মেলা উঁচু 6 ইঞ্চি লাগবে। হ্যাঁ 3 ইঞ্চি লাগবে। আমার এটা তুলি ভালো। আচ্ছা, দেখতে পাচ্ছি উঁচু কর। ও দেখ বুঝছে, বসবে আপ দাও, আপ দাও। আর সরবে দিকে আর সরবে, আর হালকা সরবে, বসান খারাপ করো বসে হালকা সরবে। ছয় ইঞ্চি উঁচু থাকা লাগে, 6 ইঞ্চি না 4 ইঞ্চি। আটা দিয়ে নিয়েছি না আটা, আটা লাগে না আপনার? আর টাইট হবে না, আর টাইট হবে না। এবার আছে পুরোটা তেজ বেড়েছে তাই। মামা ও তো কিছু না, কাল কি পরশু দিন বাড়ি এসে কি করি জানা, ওই আগে বাড়ির পাশে যে বিল্ডিংটা না, ওই পাইপ ভেঙে পড়ে গেছিল, বুঝলেন? সে পাইপ কাল শুক্রবার দিন লাগাইছে, আর কাল গিয়ে পাম্প লাইনে কাজ করে পাইপ ওর পা দাঁড়াইছে, তা মনে হয় পজিশনে পায়খানা মধ্যে তো লাগে। আপনার তো অভ্যাস হয়ে গেছে, মানুষের নাকের পলিপাস দিকে দিকে আর ফুটা আর হাতে লাগে না নাকি? যার যে ব্যবসা সেই ব্যবসায় অভ্যাস করে। এখানে পুডিং দিলে মনে হয় ভালো হতো নাকি? পুটিং মানে তো এই পুডিং আপনার শুকায় বেশি, আর এ তো আপনার পানি না বলে শুকাইতে হবে না, শুকাইলে এটা তো ফেড়ে যায়। পুটিং মানে তো ইয়ে, এ তো ডাইরেক্ট সিমেন্ট দিচ্ছেন না। দেখেন দেখ লেগেছে কি, তাই দেখছি
নাকি পজিশন নিতে না ওই দিক ঘুরে দেন, ওই দিক মাথা দিক ঘুরে দেন, যত দিক ঘুরে ততই ভালো। আরো ঘুরে দেন, আরো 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 ঘুরে। অত ঘোরানো লাগবে না, অত ঘোরালে সমস্যা। মামা এসব বসেন। আচ্ছা একটু বসে দেখি, এরপরে না তো এরপরে ওর পাই না, ওই দিন পারে দিদি ওরপরে বসতে হয়, এরপরে কিন্তু ভালো সিস্টেম না, না এরপর না দাও, ওর পারে বসতে, ওর পরে বসেন নাকি? ওর পারে বসা যায়, ওর পারে এরপরে বসে না, এরপরে বসা যায়, এরপরে বসা যায়। ওরপর বসা যায় না। অনেকে একবার বসেন নাকি একবার বসেন। এবার ডাক দে সারি বারটে নাকি জামাই না, আর না ও বলছে তোর বাড়িটা ডাক দে। মনে রাখা মতো যায় না। না না গেছে নাইনি আরো কাজ আছে, পরে বলবে না। যায়নি জায়গা বলতো গেছে। সোজা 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 হচ্ছে না, দেখি একটু মাইনাস হবে, আর একটু এদিকে কাছে। হচ্ছে না সামনে দিক আমার আমার তো ঠিক আছে, আপনারটা দেখেন নিচে যায়নি ওখানে, গেছে পরে নাট তুলে দাও। ফুটুতে পানি পড়বে না তো? এটা চার্জ আছে। এটা ও সিটটা বেনা থাক, ধরুন ওয়ারেন্টি দেওয়া সেপি বসাই দেবেন নাকি? সব না আবার মারতে পারেন না বললো, সেট আপ হয়ে গেছে। কি রে হয়ে থাকবে? হ্যাঁ
বসা উচিত বসা